দেশের সুরের সঙ্গে আমার জীবনের সুরের অদ্ভুত এই মিল। একদিন অনেক রাত্রে আস্তে আস্তে আমার বিছানা থেকে উঠে খোলা ছাদের উপর দাঁড়িয়েছি। আমাদের বাগানের পাঁচিল পেরিয়ে আধপাকা ধানের ক্ষেত, তার উত্তরে গ্রামের ঘন গাছের ফাঁকের ভেতর দিয়ে নদীর জল, এবং তারও পরপারে বনের রেখা। সমস্তই যেন বিরাট রাত্রির গর্ভের মধ্যে কোন এক ভাবী সৃষ্টির ভ্রূণের মতো অস্ফুট আকারে ঘুমিয়ে রয়েছে। আমি সামনের দিকে চেয়ে দেখতে পেয়েছি আমার দেশ দাঁড়িয়ে আছে, আমার মতোই একটি মেয়ে। সে ছিল আপন আঙিনার কোণে। আজ তাকে হঠাৎ অজানার দিকে ডাক পড়েছে। সে কিছু ভাববার সময় পেলেনে, সে চলেছে সামনের অন্ধকারে। একটা দ্বীপ জেলে নেবারও সবুর তার সয়নি। আমি জানি এই সুপ্ত রাত্রে তার বুক কেমন করে উঠছে পড়ছে। আমি জানি যে দূর থেকে বাঁশি ডাকছে, ওর সমস্ত মন এমনি করে সেখানে ছুটে গেছে যে ওর মনে হচ্ছে যেন পেয়েছি, যেন পৌঁছেছি, যেন এখন চোখ বুজে চললেও কোনো ভয় নেই। না, এ তো মাতা নয়। সন্তানকে স্তন দিতে হবে, অন্ধকারে প্রদীপ জ্বালাতে হবে, ঘরের ধুলো ঝাড় দিতে হবে, সে কথা তো এর খেয়ালেই আসে না। এ আজ অভিসারিকা। এ আমাদের বৈষ্ণব পদাবলীর দেশ। এ ঘর ছেড়েছে, কাজ ভুলেছে। এর আছে কেবল অন্তহীন আবেগ। সেই আবেগে সে চলেছে মাত্র, কিন্তু পথে কি কোথায় সে কথা তার মনেও নেই। আমিও সেই অন্ধকার রাত্রির অভিসারিকা। আমি ঘরও হারিয়েছি, পথও হারিয়েছি। উপায় এবং লক্ষ্য দুই আমার কাছে একেবারে ঝাপসা হয়ে গেছে। কেবল আছে আবেগ আর চলা। ওরে নিশাচরি, রাত যখন রাঙা হয়ে পোহাবে তখন ফিরবার পথের যে চিহ্ন দেখতে পাবি নে। কিন্তু ফিরবো কেন? মরবো। যে কালো অন্ধকার বাঁশি বাজালো সে যদি আমার সর্বনাশ করে, কিছুই যদি সে আমার বাকি না রাখে, তবে আর আমার ভাবনা কিসের? সব যাবে। আমার কণাও থাকবে না, চিহ্নও থাকবে না। কালোর মধ্যে আমার সব কালো একেবারে মিশিয়ে যাবে। তারপরে কোথায় ভালো, কোথায় মন্দ, কোথায় হাসি, কোথায় কান্না।